হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ভিশনের সকল এসি সম্পর্কে ধারণা দিব, কোনটার কত প্রাইস আর কোনটার কত কি ডিসকাউন্ট চলছে। তো কথা না বাড়িয়ে শুরু করব। তার আগে অবশ্যই নতুন যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 টনের। এটির বর্তমান প্রাইস হচ্ছে 84,400 টাকা। এটার উপর 10% ডিসকাউন্ট চলছে। তো আপনারা চাইলে কিন্তু কল করে এসিটা অর্ডার করতে পারেন। আর এটা কিন্তু আপনার যদি 200 স্কোয়ার ফিট হয়ে থাকে অথবা এর একটু বেশি কম, তাহলে কিন্তু 2 টনের এসিটা নিতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 1.5 টনের। ডিজাইনটা অনেক সুন্দর আর আরএফএল ভিশনের এসিতে কিন্তু অনেক সুনাম রয়েছে। তো এটির বর্তমান প্রাইস হচ্ছে 69,900 টাকা। এটি হচ্ছে ইনভার্টার। এটার উপর কিন্তু 10% ডিসকাউন্ট চলছে। তো আপনারা চাইলে কিন্তু এটাও পারচেস করতে পারবেন। 69,900 টাকাতে এটি পারচেস করতে পারবেন। প্রতিটার সঙ্গে অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ একদম ফ্রি, আর ইনস্টলেশন তো ফ্রি থাকছেই, ক্লিনিং সার্ভিসও ফ্রি থাকছে। তো আপনারা 2 টনের ইনভার্টার এসি নিতে চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন এই প্রাইজে। এখন যে এসিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরএফএল ভিশনের 1 টনের এসি। এটি কিন্তু হট কোল্ড দুইটাই দিবে, অর্থাৎ শীতের সময় গরম বাতাস আর গরমের সময় ঠান্ডা বাতাস। এটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে ইনভার্টারগুলো আরএফএল ভিশনের হয়ে থাকে এগুলো কিন্তু ডুয়েল ইনভার্টার। তো এটি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 52,400 টাকা। আর যেটা শুধুমাত্র ইনভার্টার সেটা পাবেন 50,400 টাকা। আর যেটা হচ্ছে নন ইনভার্টার সেটা আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ যে এসিটা এটা আপনারা পেয়ে যাবেন 45,900 টাকা। প্রতিটাতেই কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে। তো আপনারা এই সুযোগে যখন ডিসকাউন্ট থাকছে, অ্যাঙ্গেল অ্যাক্সেসরি সব কিছু ফ্রি থাকছে, 2 বছরের সার্ভিসটাও ফ্রি থাকছে, তো আপনারা দেরি না করে এখনই কিন্তু এসিটা চাইলে পারচেস করতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে। আর অবশ্যই আমার চ্যানেল থেকে আসলে আপনারা অবশ্যই একটি ডিসকাউন্ট পাবেন। তো এটি হচ্ছে 1.5 টনের যে নন ইনভার্টার। এটির বর্তমান প্রাইস 60,900 টাকা। 60,900 টাকাতে কিন্তু আপনারা নন ইনভার্টার এই এসিটা পেয়ে যাচ্ছেন। এর উপর কিন্তু 10% ডিসকাউন্ট থাকছে। আর অ্যাঙ্গেল অ্যাক্সেসরিজ এগুলো ফ্রি থাকছে, এগুলো তো বলেই দেওয়া হয়েছে। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 2 টনের বেশ বড়সড় একটি এসি। তো এইটার বর্তমান প্রাইস হচ্ছে 74,900 টাকা। 74,900 টাকাতে কিন্তু আপনারা 2 টনের নন ইনভার্টার এসি পেয়ে যাচ্ছেন। তো ইনভার্টার নন ইনভার্টার সকল এসি কিন্তু রয়েছে। আবার ইনভার্টার প্লাস হচ্ছে হট, আবার ওয়াইফাই ইনভার্টার, অর্থাৎ দেখতে পাচ্ছেন ওয়াইফাই এইটাতে আছে। আপনারা কিন্তু ওয়াইফাই সুবিধাও পেয়ে যাচ্ছেন। তো ডুয়েল ইনভার্টার, ওয়াইফাই, ভয়েস কন্ট্রোল, হট কোল্ড প্রতিটা অপশনই কিন্তু এসিগুলোতে পাচ্ছেন। ভীষণের সকল এসিতে সকল ফিচারই থাকছে। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আপনারা কিন্তু নিচে দেওয়া নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভীষণের এসিগুলো পারচেস করতে পারবেন। আর ভীষণের এসি কিন্তু আপডেট ফিচারের সঙ্গে খুব ভালো সার্ভিস দিয়ে যাচ্ছে। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এ পর্যন্ত।